আশিকের মধ্যে বর্ষার মেলনে আপনি শ্রমিক চট্টোপাধ্যায় এবং আমার সঙ্গে অর্চেষ্টা চট্টোপাধ্যায়। ওই আসে ওই অতি ভৈরব বরসে, জলসিঞ্চিত কীতি সৌরভ রবসে, ঘন গৌরবে নব যৌবনা বরসা, শ্যামবঙ্গের সরসা। মনে পড়ছে সেই দুপুর বেলাটি, ঘরে ঘরে বৃষ্টি ধারা ক্লান্ত হয়ে আসে, আবার দমকা হাওয়া তাকে পাতিয়ে তোলে। ঘরে অন্ধকার, কাজে মন যায় না। যন্ত্রটা হাতে নিয়ে বর্ষার গানে মল্লাদের সুর লাগালে। পাশের ঘর থেকে একপাশে কেবল দুয়ার পর্যন্ত এলো, আবার ফিরে গেল। আবার একবার বাইরে এসে দাঁড়ালো, তারপর ধীরে ধীরে ভিতরে এসে বসল। হাতে তার সেলাইয়ের কাজ ছিল, মাথা নিচু করে সেলাই করতে লাগলো। তারপর সেলাই বন্ধ করে জানলার বাইরে ঝাপসা গাছগুলোর দিকে চেয়ে রইল। বৃষ্টি ধরে এলো, আমার গান থামল। সে উঠে চুল কাটতে গেল। এটুকু ছাড়া আর কিছুই নাই। বৃষ্টিতে গাড়িতে আকাশে আলোর জড়ানো কেবল সেই একটি পুকুর বেলা। ইতিহাসে রাজা বাদশার কথা, যুদ্ধ বিগ্রহের কাহিনী সস্তা হয়ে ছড়াছড়ি যায়। কিন্তু একটি দুপুর বেলার ছোট্ট একটু কথা, ছোট্ট দুর্লভ রত্নের মতো কালের কৌটের মধ্যে রেখে দেবে। দুটি লোক তার খবর জানে। মিলনের প্রথম দিনে বাঁশি কি বলেছিল? সে বলেছিল, সেই মানুষ আমার কাছে এলো যে মানুষ আমার দূরে। আর বাঁশি বলেছিল, ধরলেও যাকে ধরা যায় না তাকে ধরেছে। পেলেও সকল পাওয়াকে যে ছাড়িয়ে যায় তাকে পাওয়া গেল। তারপরে রোজ বাঁশি বাজে না কেন? কেননা আজকালার কথা ভুলেছি, শুধু মনে রইল সে কাছে। কিন্তু সে কি দূরেও, তা খেয়াল রইল না। প্রেমের সে আটখানা নিয়ম সেইটি দেখি, যে আটখানায় বিরহ সে চোখে পড়ে না। তাই দূরের চিরতৃপ্তিহীন দেখাটা আর দেখা যায় না। কাছের পর্দা আড়াল করেছে। দুই মানুষের মাঝে যে অসীম আকাশ, সেখানে সর্বোচ্চ, সেখানে কথা চলে না। সেই মস্ত চোখকে বাঁশির সুর দিয়ে ভরিয়ে দিতে অনন্ত আকাশের ফাঁক না পেলে বাঁশি বাজে না। এই বিরহ মিলবে কেমন করে? আমার অনন্তের সঙ্গে তার অনন্তের বিরহ। এমন সময় নববর্ষা ছায়া উত্তরীয় উড়িয়ে পূর্ব দিগন্তে এসে উপস্থিত। উজ্জ্বলের গভীর কথা মনে পড়ে গেল। মনে হলো প্রিয়ার কাছে দুধ পাঠায়। আমাদের প্রথম মিলনের দিনে, সেই আমাদের যে দিনটি বিশ্বের চির বর্ষা ও চির বসন্তের সকল গন্ধে, সকল ক্রন্দনে জড়িয়ে রয়ে গেল। কিন্তু জীবনের দীর্ঘশ্বাসে আর শাল মঞ্জুরির উতলা আত্মনিবেদনে, নির্জন নিঝুম ঘরে মালিকের মনের মর্মর মুখরিত বর্ষার আপন কথাটিকেই আমার কথা করে নিয়ে প্রিয়ার কাছে পৌঁছিয়ে দিই। যেখানে সে তার এলো চুলে গ্রন্থি দিয়ে আঁচল কোমরে বেঁধে সংসারের কাজে ব্যস্ত। বহু দূরের অসীম আকাশ আজ নীরব পৃথিবীর শিল্পের কাছে এসে বলল, আমি তো পৃথিবী বলল, সে কেমন করে হবে? তুমি যে অসীম, আমি যে ছোট। আকাশ বললে, আমি তো চারদিকে আমার মেঘের সীমা টেনে দিয়েছি। পৃথিবী বলল,
তোমার যে কত জ্যোতিষের সম্পদ, আমার তো আলোর সম্পদ নেই। আকাশ বললে, আজ আমি আমার চন্দ্র, সূর্য, তারা সব হারিয়ে ফেলেছি। আজ আমার একমাত্র তুমি আছো। পৃথিবী বলবে, আমার অশ্রু ভরা হৃদয় হাওয়ায় হাওয়ায় চঞ্চল হয়ে কাঁপে, তুমি যে অবিচলিত। আকাশ বললে, আমার অশ্রু আর চঞ্চল হয়েছে। দেখতে কি পাওনি? আমার বক্ষ আজ শ্যামল হলো তোমারও শ্যামল হৃদয়টির মতো। সেই বলে আকাশ পৃথিবীর মাঝখানকার চির বিরহটাকে চোখের জলের গান দিয়ে ভরিয়ে দিল। সেই আকাশ পৃথিবীর বিবাহ মন্ত্র গুঞ্জন নিয়ে নববর্ষা নামক আমাদের বিচ্ছেদের পরে বিয়ার মধ্যে যে অনির্বচনীয়, তাই হঠাৎ বেজে ওঠা বিরাট তারের মতো চকিত হয়ে ওঠে। সে আপন সিঁড়ির পরে তুলে দিয়ে দূর বনান্তের রঙটির মতো তার নিরাচ্ছ, তার কালো চোখের চাহনিতে মেঘ মল্লারের সব মেয়ের আত্ম হয়ে ওঠে। বকুল মালা তার প্রেমের বাঁকে বাঁকে জড়িয়ে ওঠে। যখন ঝিল্লির ঝঙ্কারে বেণুবনের অন্ধকার থরথর করছে, যখন বাদল হাওয়ায় দীপশিখা কেঁপে কেঁপে নিভে গেল, তখন সে তার অতি কাছের ওই সংসারটাকে ছেড়ে দিয়ে আসুক, ভিজে ঘাসের গন্ধে ভরা গুণপথ দিয়ে আমার নিভৃত হৃদয় নিশীথ রাত্রে। গগনে গরজে মেঘ ঘন বরষা, কুলে একা বসে আছি আহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ঘুরো ধারা ঘর বরষা। কাটিতে কাটিতে ধান এলো বরষা। এক খালি ছোট ক্ষেত, আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরবারে দেখি আঁকা গরু ছায়া নাকি বাঁকা, রং খাদি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত, আমি একেলা। গান গেয়ে তরিবে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনিও হারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি যায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে। দেখে যেন মনে হয় চিনিও হারে। ওগো, তুমি কোথা যাও? কোন বিদেশে? বারে ঘিরাও তরি কুলে দেশে। চির যেথা যেতে যাও, যারে খুশি তারে যাও। শুধু তুমি গিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কুলেতে এসে। যত চাও তত লও তরণী করে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদী কুলে যাহা ছিল ভুলে, সকলে দিলাম তুলে ঘরে ঘরে। এখন আমার রহ কবিতা শোনে, ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি, আমারই সোনার ধারে গিয়েছে ভরে। শ্রাবণ গগন ঘিরে খরবে ঘুরে ঘুরে, শূন্য নদী ঘিরে যাহা ছিল নিয়ে গেল সোনার তরি।